你别笑。দেখো ফ্রেন্ডস ভেরি নাইস। দেখবো এর মধ্যে কি কি আছে। প্রথমে আমরা এটা খুলবো, দেখবো কি আছে। ওয়াও, দেখো বন্ধুরা, এর মধ্যে একটি ঘুঘু পাখি। আমরা এই ঘুঘু পাখিটাকে ধরবো, এখান থেকে নেবই। দেখো দেখো বন্ধুরা, কত সুন্দর ঘুঘু পাখি। দেখেছো ঘুঘু পাখি কত সুন্দর, কিউট দেখতে, কত সুন্দর। ঘুঘু পাখিটা আমরা এখানে রাখবো। এটা দিচ্ছি যাতে ঘুঘু পাখি উড়ে না যায়। কত সুন্দর ঘুঘু পাখি রাখলাম আমরা। ঘুঘু পাখিটা আমরা এখন রাখলাম। কত শান্তশিষ্ট ঘুঘু পাখি, দেখেছো বন্ধুরা। আমরা এখন দ্বিতীয় ঘরে দেখব কি আছে। আমাদের দ্বিতীয় ঘর, এটা আমাদের দ্বিতীয় ঘর। দেখবো দ্বিতীয় ঘরে কি আছে, দেখবো। খুললাম, ঘর খুললাম, খুললাম। এই তো বন্ধুরা, দেখা যাচ্ছে না ভিতরে কি আছে। আমরা বের করে দেখি, বের করে কি আছে। ওয়াও, দেখো বন্ধুরা, ওয়াও, দেখেছো বন্ধুরা, কত সুন্দর কবুতর। কবুতরের একটি বাচ্চা, কত সুন্দর। বন্ধুরা, কি সুন্দরভাবে কবুতরের বাচ্চাটি বসে আছে। ওমা, ও বাবা, ওয়াও, দেখো হেঁটে বেড়াচ্ছে, কত সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছে। দেখি, ও বাবা, দেখো কত সুন্দর। আমাকে ঠোক মারতে যাচ্ছে, ঠোকাতে যাচ্ছে, দেখো কামড়াতে যাচ্ছে। ও বাবা, দেখো কত সুন্দর। এই কি সুন্দরভাবে ফুলে উঠছে। আমার উপর রাগ হচ্ছে ওর। ওকে আমরা এখন ভিতরে রাখবো, আমরা এখন ঘরের ভিতরে রাখবো ওকে। দেখি ওকে সেফ জোনে রাখি, ঘরের মধ্যে রাখবো। ওয়াও, এই ধরে ফেলেছি। ইয়া আমরা এখন রেখে দিলাম, ঘরের মধ্যে রেখে দিলাম, গাড়ির মধ্যে। ওয়াও,
এখন আমরা দ্বিতীয় ঘরে দেখব কি আছে দ্বিতীয় ঘরে। বাহ, ছাগলও ডাকে আমাদের এখানে। দেখি দ্বিতীয় ঘরে কি আছে। ও বন্ধুরা, দ্বিতীয় ঘরে আমাদের এখন দেখি তৃতীয় ঘরে। ওয়াও, মুরগির বাচ্চা, হেনচিক হেনচিক মুরগির বাচ্চা। আমরা এখন মুরগির বাচ্চা পেয়েছি, কি সুন্দর। মুরগির বাচ্চাটা আমরা এখন দেখবো এই ঘরের মধ্যে, কিন্তু আমাদের গাড়ির ডালা খুলছে না। হ্যাঁ, অবশেষে খুলেছে। এটা রাখলাম, এটাকে এখানে রাখলাম। দেখি আর আছে নাকি বাচ্চা। ওয়াও, এই তো ধরবো, ধরেছি বাচ্চা, ধরেছি। এই দেখো, আমরা বাচ্চা ধরেছি, একই বাচ্চা, এটা ওটা একই কালার। দেখো বাচ্চাগুলো কি যাওয়ার জন্য কীভাবে কেমন করছে, দেখেছো? আবার আমাদের পাশে ছাগল ডাকে, কত পাখি আমাদের এখানে। দেখি আর কি আছে, আরেকটা। ওয়াও, এই ধরেছি, বাচ্চা ধরেছি। দেখো, হ্যান্ডচিক ধরেছি, সো কিউট, কত সুন্দর বাচ্চাগুলা। আমরা এখন এই বাচ্চাগুলো পেলাম, এটাকেও এর মধ্যে রাখবো। দেখো বাচ্চাগুলা কত সুন্দর খেলা করছে। এবার আমরা দেখব আর কি আছে। ওয়াও বন্ধুরা, দেখো, এটা তো অবিশ্বাস্য, কত সুন্দর একটি টয়, মানুষের খেলনা। এই খেলনা দিয়ে ছোট বাচ্চারা খেলে। দেখি এটা। ওয়াও, কত সুন্দর টয়, দেখছো? ওয়াও, সুন্দর টয়, কত সুন্দর দেখতে। পিছনে আর কি, বাহ, কত সুন্দর টয়, দেখেছো? আমরা এটাকেও পেয়ে গেলাম। বাবা, সামনের বলটা কিভাবে করে, দেখেছো বাচ্চারা? ওয়াও, মানুষের হাতের মাঝখানে বল, কত সুন্দর টয়, দেখেছো? এটাকে আমরা এই গাড়ির মধ্যে রাখবো। ওয়াও, কত সুন্দর টয়, মানুষের টয়, এটাকে আমরা রাখলাম।